হন্ডা ডিম নিও। তো এই বাইকের ইঞ্জিন সুইচ আমরা পরিবর্তন করছি। তো এই সুইচটি পরিবর্তন করার বিষয় হলো এই যে দুটো সুরানি হারিয়ে গিয়েছে। এর জন্য কিন্তু আমরা নতুন ইঞ্জিন সুইচ সেটিং করে দিচ্ছি। পাশাপাশি সাথে কিন্তু টাঙ্কির মুখটাও পাওয়া যাবে, এছাড়া সাইড কভারের চাবিটাও হবে। তো ইঞ্জিন সুইচ সেটিংয়ের সময় কিন্তু এরকম হ্যান্ডেলটা খুলে নিতে হয়, যেহেতু এই সাইড থেকে ইঞ্জিন সুইচ লাগানো অসুবিধা। তো ঠিক এভাবে যদি খুলে লাগানো যায় তাহলে অতি সহজেই কিন্তু এই ইঞ্জিন সুইচটা সেটিং করা যায়। পাশাপাশি আমরা কিন্তু সাইড কভারের চাবি, টাঙ্কির চাবি এগুলো কিন্তু পাওয়া যাচ্ছে, একের মধ্যেই সব থাকে। তো আমাদের এখানে যেগুলো আমরা নিয়েছি বাইরে থেকে নেওয়া, মার্কেট থেকে নেওয়া, 1250 টাকা নিয়েছে এখানে। শোরুমে কিন্তু যেগুলো অরিজিনাল ওদের ম্যানুয়াল অনুযায়ী কত টাকা? 2500 টাকা দাম নেয়। তো সমস্যা নেই, যেটা আমরা নিয়েছি একদম হুবহু অরিজিনাল। এখন কপিও হতে পারে, জানি না। তো এটা যেহেতু দাম কম নিয়েছে, এটাই তোমার দাম। এখন অরিজিনাল যেটা শোরুমে আছে সেটাও কি একই লেখা আছে কিনা আমি জানি না। তো এটা আমাদের এখান থেকেই পার্সের দোকান থেকে নেওয়া। তো এটা অরিজিনাল যেটা বাইকের সঙ্গে ছিল। তো এখন আমরা পুনরায় আবার সেটিং করে দিচ্ছি। তো এখানে কিন্তু এর বোল্ট লাগবে। বাল্বে এই দূরে জিনিস লাগানোর পর বাল্ব আর কাটেন সুইচ করা আছে। চলছে, ব্যাটারি নাই তো লাইটের টেম্পার কম। লাইট জ্বলছে।
পুরো ডারবি দেন, পুরো ডারবি দেন। আমি যাচ্ছি তাই না? ওকে।